এজন্য তো তুমি অপরাধী। আমি তুমি নও, কপট পাশা খেলায় পাণ্ডবদের তুমি হারাওনি। কপাট পাশা তো আমি খেলতে চাইনি দয়াময়, তুমি আমাকে খেলিয়েছ। পাশার কুটির মধ্যে কি আত্মগোপন করেছিল, কে আমার মুখে হাত চাপা দিয়ে সত্য কথা বলতে নিষেধ করেছিল। পাশার রেখাগুলো কেই বা আঙুল দিয়ে ঢেকে রেখেছিল নরাধম পশু, তুমি নিজের দোষ আমার উপর চাপিয়ে নিজে সাধু সাজতে চাও। থামো থামো দয়াময় থামো। জোর করে বললে মিথ্যা কখনো সত্য হয়ে যায় না। প্রথম যখন পাশার গুলি চালি দিলাম, চারিদিকে পত্তকান্ত ছেয়ে গেল। আমি অবাক বিষয়টি দেখলাম, পাশার কুটির উপর তোমার একখানা কালো হাত। তোমার এই আশারে গল্প বিশ্বাস করবে কে? কেউ বিশ্বাস করবে না কেশব, কেউ বিশ্বাস করবে না। এই জগৎ সংসারে যে শকুনি নামটা চিরকালই মাখা হয়ে গেল। যে চন্দ্রে আমাকে চালনা করলো তাকে কেউ চিনলে না। আমি তো বেশিলাম কৌরবের শত নির্যাতনে, আমি সর্বত্যাগ করিনি। তাহলে কেন কেন তুমি আমাকে এই পাপ পক্ষে টেনে আনলে ঠাকুর? কেন কেন তুমি শঙ্খ বাজিয়ে আমাকে বক্র পথে চালনা করলে? তুমি কি এই প্রলাপ বলতেই আমার কাছে এসেছো? না কেশব, পিতার এই হাড় কারখানা আমার কাছে ছিল। এই হাড়ে আমি পাছা গড়েছি। এই পাছা আমার জীবনের চিরকলঙ্ক এনে গেছে। প্রথমে ভেবেছিলাম এটাকে গঙ্গার জল বিসর্জন দেবো, কিন্তু গঙ্গায় তো শুকিয়ে যাবে, তাই তোমার কাছে এনেছি। ওগো ঠাকুর, এই সর্বনাশে অস্থি আমি তোমার পায়ে বিসর্জন দিলাম। শকুনি আমি তো আর বইতে পারছি না। শকুনি আমাকে তুমি দেখো না, আমাকে তুমি ফিরিয়ে দাও ঠাকুর, আমাকে তুমি ফিরিয়ে দাও। আবার সেই শঙ্কনাথ, ও গো নারায়ণ, আমি যে বড় শক্তিহীন। সর্বধর্মান পরিত্যজ্য মমেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচো। ঠাকুর, এই জগতের চোখে শকুনি চিরকালই মাথা হয়ে রইল। তাই হোক ঠাকুর, তোমার ইচ্ছায় জয় যুক্ত উপায় নেই শকুনি, উপায় নেই। ধর্মরাজ্য স্থাপনে তোমার মতো সহায় আমার যে আর কেউ নেই। শকুনি ওই অভিমন্ডল, ওই কে বিদুর? আমার বংশীধর। হ্যাঁ, আমি সেই। কেন আমায় ডেকেছো বিদুর? তোমায় তো আমি ডাকিনি, আমি যাকে ডেকেছি
আর শিরে শিখে চোরা, গলায় কদমের মালা, পায়ে নুপুর, হাতে বাঁশি, তোমার হাতে শঙ্খ, মাথায় রাজমুকুট, গলায় রত্নহার, তোমায় তুমি ডাকিনি বন্ধু। তবে আমি যাই,